আলাইকুম ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক। তো গাইস আজকে ঈদের দিন, তো তেমন নতুন কিছু কিনি নাই, কোয়ারেন্টাইনে আছি, মানুষ মরতেছে দাপাই গিয়া এখানে মোরা হইল কিছু কিনি নাই। তবে ঘরে রয়েছি, ঘরে বইয়ে এখন যা পাকাইছে তার যে এদিকেও একটা চ্যালেঞ্জ করি। এখন ওভার মুড়ি বইছি এসগো, তো এখানে আছে মলি দিয়া আপনি কদি কী করতে মুড়ি টুড়ি মাইকে বানাইছে। এইবার আছে শরবত, শরবত আছে, তারপর ফেনি আছে, ফেনি এসে 2 প্লেট আসবো। আর আসবো যে ঠকবে মনে করেন, তার জন্য স্পেশাল পানিশমেন্ট, কারণ মেকআপ আর লিপস্টিক তাকে মেকআপ করা হবে আজকে, যেহেতু ঈদের দিন সাহায্য যে বাইরে যাবে ছবি টবি তুলবে, বাইরে যাচ্ছিস না ঘরে ছবি তুলবে এনে। তো গাইস এই তো আপনাকে ঈদ কেমন কি চলে সবাই কমেন্ট করে জানাইবেন। তুই কি রেডি? আর রেডি পারবো না সব মিডিয়া। তো গাইস আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো ইন্টারভিউ ব্যাক করছি। তো গাইস এখন খাওয়া শুরু করবো, তুই রেডি? রেডি। আর থাকলে তো মেকআপ করাবে সুন্দর। তো রেডি 1 2 খাওয়া শুরু করবো। আগে কি খেবি? তুই আগে কিছু খেলাম এইগুলো কিন্তু সব খাইয়ে শেষ করতে হবে, এইগুলো ফেনি কেনার যায়। ভাই শেষ খাওয়া টাইম অফ। এটা মানা যায় কেন মানা যাবে না? তো হর যে কাম হর কি দিয়ে মা মোট গার্ডেন সামনে যা কি অবস্থা কি ধারার মধ্যে আজকে একটু করতে করতে যাবো, মেকআপ করে রাস্তা হয়ে যাবে কি তুমি ঘুরতে তুমি মানব মধ্যে দেখতে ঘুরতে যায় এই মানা যায়, এই মানা যায়, এই কোনো প্রক্রিয়া মানা সম্ভব না। তুই হর তুই দেখবি কিন্তু কি অবস্থা দিলে নতুন প্রাইভেট খেলা আছে তোদের মধ্যে পানছে মেকআপ করে আরে সাফ করে দিলে। তো গাইস হারিয়ে গেছি একটু পিনে ও যে সাইজ গাহান মানে মেকআপ করবে খিসছে দেখে কি মেকআপ করে মানে খুবই আশা আলহে রাজ্যে মেকআপ করবো মনটা ভর দিয়ে এখন মেকআপ মোর কপালে ইয়াস তো করবি এখন করতে তা শুরু করা যায়। মেকআপ দেখেন কেমন লাগতে আছে, মেয়েদের মতন মেকআপ করতে হবে। সামনের দিকে আসবে
হাসি বেজার মনের মধ্যে বেজারের মনে আছে রোমাহার মতো আমার মাখতে আছে মন মতো সবাই সামনে মানুষের বিষয় এই ময়দা বিবাহকে ময়দা লিখেই বিয়ে নেই সাধারণত মাহাই না আজকে আমার ঠাইয়ে মাহাইতে আছে মুই এই কিন্তু সিলেক্ট মুই করি যে আরে মা আজকে সমস্যা নাই তো আরো তো আছে সামনে ভবিষ্যতে ভিডিও চেষ্টা করবা যে বলি কোনা দিতে পারবা তা তো ঠিক আছে এখন আর দিতে হবে না লিপস্টিক সুন্দর মতন ঠোঁটে মেরে দিতে হবে ওর বাবা আয়নায় দেখি দেখবো না আয়নায় দেখবা তুমি তাই আয়নায় দেখতে চাই এতে সমস্যা নাই হর্স যদি শয়তান বানাইছো মাহে কেমনে থাকবো না কেরা যারা মাহে মাহুক মোরা বাড়ি নিয়ে খেলে জানবো নাও লাগবে তো এই তো গাইজ ভিডিওটি কেমন লাগলো আর আজকে ঈদের দিন সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা অভিনন্দন ঈদ মোবারক আর ভিডিওটি কেমন লাগছে যদি ভালো লাগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট করবেন নিশ্চয়ই লাইক কমেন্ট করবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন আপনাদের যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন হ্যাঁ তো ঘরে থাকেন বেশি লাফালাফি কোদাকুদির দরকার নাই বেশি বাইরে বেরিয়ে না মানুষ মরতে আছে তাপাইয়ে এই চিন্তা ভাবনা হচ্ছে ঘরে থাকেন সুস্থ থাকেন বাবাকে সুন্দর থাকেন আর ঘরে যদি যারা আনছেন এই বাবাকে ঘরের মানে মিলে জিলে খান কোনো যাওয়া লাগবে না লাগবে না তো ভালো থাকেন সুস্থ থাকেন দেখা হইবে সামনের ভিডিওতে এই পর্যন্ত তো রাহি